আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। নিশ্চয়ই থাম্বনেইলে দেখেছেন এই বক্সে কি আছে, রাইট? আসলে আমি জানি এই বক্সে কি আছে, হয়তো আপনারা জানেন না, আমি ঠিকই জানি। এটা হচ্ছে একটা ছোট্ট একটি গল্প। অনেকের আছে না, ছোট্ট একটি গল্প থাকে, যে গল্পের প্রতিটি কথায়, প্রতিটি ভাষায়, প্রতিটা চাহনিতে এক একটা রকম ভালোবাসা থাকে, এক অন্যরকম ভালোবাসা থাকে, অন্যরকম অনুভূতি থাকে। এটার মধ্যেও সে অনুভূতিটা আছে। হয়তো ভাবছেন যে কি এমন থাকতে পারে যেটার মধ্যে এত অনুভূতি, এত ভালোবাসা। অলরাইট, অনেকে চিন্তা করতে পারেন, কিন্তু আমি যে চিন্তাটা করছি আর আপনারা যে চিন্তা করছেন, এটার মধ্যে অনেক পার্থক্যও থাকতে পারে, অনেকের মতের অমিলও থাকতে পারে। কিন্তু আমার যে মত, আমার যে মিল, সেটা অবশ্যই একদম ভেতর থেকে, একদম অন্তর থেকে। যেটা বললাম, প্রতিটি কথায়, প্রতিটি ভাষায়, প্রতিটি চাহনিতে, প্রতিটি ইশারায় যে ভালোবাসাগুলো থাকে, ঠিক এটার মধ্যেও সে ভালোবাসাটা আছে। কেন বলছি এই কথাটা? আমি খুব সহজেই মানে খুব অল্পতেই ছাড়বো, কারণ ভিডিও লম্বা হলে অনেকে দেখতে চান না, এটা আমি জানি। অনেকে সে ধৈর্যটা নাই, হয়তো অনেকের আছে। কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হলো, শুধু ভালোবাসা, শুধু দেওয়া নেওয়ার মধ্যেই ভালোবাসা থাকে না, শুধু স্বার্থের মধ্যেই ভালোবাসা থাকে না। পূর্ণতা অন্য একটা জিনিস। একদম এক্স্যাক্টলি যে ভালোবাসাটা, আসলেই যে ভালোবাসাটা, এই ভালোবাসাটা কখনো মূল্য দিয়ে কেনা যাবে না, কখনো কেউ কিনতে পারবেন না, সম্ভব না। আপনার আপনার ভালোবাসার মানুষটি আপনাকে কিভাবে ভালোবাসছে, আপনি কিভাবে বুঝবেন? আমি প্রেম বিশারদ না, আমি এটা নিয়ে কোনো গবেষণাও করি না, তবে এতটুকু আমি বুঝি, আমি যতটুকু জানি, যে আমার যে চাওয়াটা, আমার যে ফিলিংস, আমার যে ভিতরের যে চাওয়াটা, আমার যে অনুভূতিটা, সে যদি বুঝে, এটাই তো ভালোবাসা, তাই না? তো আমি একটা খুবই পছন্দের একটা জিনিস, যেটা আমি সবসময় পছন্দ করি, যেটা আমার, কি বলবো, ভালোবাসার মানুষ, সে আমার বন্ধু, সে আমার শত্রু, সে আমার, কি বলবো, সে আমার সব কিছু, সে আমার বউ, সে আমার ভালোবাসা, সে আমার লাভ, সে আমার সব কিছু বুঝে, সব কিছু সে আগে থেকেই বুঝে যায়। ঠিক আছে, এই ফোন, এটাতে আছে একটা ফোন, যেটা আপনারা সবাই জানেন, যেটা আইফোন, যেটা 14 যেটা বের হয়েছে, সেই ফোনটা। আমি গেস করি এটা অবশ্যই সেটা হবে। আমার যদি ভালোবাসার তীক্ষ্ণতা যদি সেটাই হয়, আমি যদি, সে যদি আমাকে বুঝতে পারে, আমিও বুঝতে পারবো সে আমায় কতটা ভালোবাসে, এবং আমার তার অনুভূতিটা অল্প হলেও আমি বুঝতে পারবো। তো এটা যখন আসে, সে আমাকে বলেছে এটার মধ্যে কিছু একটা আছে যেটা তুমি আনবক্সিং করবা। আমি বলছি এটা কি থাকতে পারে, আমি প্রথমে ফোনের কথা বলি নাই, আমি অন্য কিছু ভাবতে পেরেছি, মানে চিন্তা করেছিলাম, বাট ও বলছে না, ফোন টোন কিছু না, এটার মধ্যে কিছু একটা আছে, তুমি যেটা আনবক্সিং করবা। ভিডিও করতে বারণ করেছে। ও ঘুমাচ্ছে, আমি তার অগোচরে ভিডিওটা করলাম। আমি জানি 100%-এর মধ্যে ফোন আছে, কারণ সে প্রত্যেক বছর আমার জন্য এই এই জিনিসটা আমার জন্য নেয়। যদিও আমিও দেই, কিন্তু আমি তার আগে কখনোই পারি না। সে আমাকে সবসময় আগে দেয়, সে আগে, সবসময় সে ফার্স্ট। কারণ আমাদের এখানে আমেরিকাতে 16 তারিখ থেকে আপনার মানে বাজারে স্টার্ট হয়েছে আর কি, মানে সেল শুরু হয়েছে, ঠিক তার আগেই সে অর্ডার করেছে। এবং আমি ডেটটা যদি দেখি এখানে,
আমি পেয়েছি 17 তারিখে আমি শিপমেন্টটা পেয়েছি, মানে এখানে আসছে, সরি হ্যাঁ 17 তারিখে আসছে, তার মানে একদিন পরে চলে আসছে, সে অনলাইনে অর্ডার করেছে। তো আমি এটা দেখাবো আপনাদেরকে, কারণ এটার মধ্যে বললাম না যে প্রতিটা কথায়, প্রতিটা ইশারায়, প্রতিটা ঝাউনিতে যে ভালোবাসাগুলো থাকে, তার মধ্যে আমি এটার মধ্যেও দেখি, কারণ সে এইটা দিয়ে অনুভব করে আমাকে। সে প্রথম থেকে সে আমাকে প্রত্যেকটা আইফোন 5, 6, 7, 7+, 8+, প্রত্যেকটা ফোন সে আমাকে আগে দিয়েছে, এবং সে জানে আমি জিনিসটা লাইক করি। আমার পছন্দটা সে অনেক বেশি প্রাধান্য দেয়, অনেক বেশি। শুধু এটাই না, বললাম না যে এটা ছোট্ট একটা জিনিস, এর মধ্যে যে কত ভালোবাসা জড়িয়ে আছে, কত কি বলবো, এটার মধ্যে যে কত তার অনুভূতি, এটা আমি প্রকাশ করতে পারবো না, মুখে প্রকাশ করা যাবে না। আমি এই জন্য এটা আনবক্সিং করবো আপনাদের সামনে। তো চলুন, আমার ভালোবাসার মানুষ আমাকে কি দিয়েছে। আমি জানি এটার মধ্যে ফোন আছে, ও বলেছে না এটার মধ্যে ফোন নেই, এখানে কিন্তু লেখা, এখানে কোনো কিছু লেখাও নেই, শুধুমাত্র এখানে শিফট করেছে সেই এটা আছে, এখানে কি আছে এটা নেই। তো চলেন আমরা দেখি এটার মধ্যে কি আছে। আমি জানি সে আমাকে এটাই দিবে, আর সে আমাকে বলেছে এটা ফোন না, এটা অন্য কিছু, তুমি একাই এটা ওপেন করবা এবং একাই দেখবা। কিন্তু সে যে আমার জন্য এটা দিবে এটা আমি জানি। যখন বক্সটা দেখেছি তখনই মনে হয়েছে, আমি এত ফাস্ট সে আসবে এটা আমি চিন্তা করি না। আমি ভেবেছি সে আমাকে নিয়ে যাবে, অথবা সে আমাকে ওখান থেকে কিনে দিবে, অথবা পরে আসবে, কিন্তু এত ফাস্ট সে অর্ডার করবে এটা আমার কাছে অন্যরকম লেগেছে। তো আমাদের সাথে শেয়ার করি, ফোনটা হচ্ছে আইফোন 14 Pro Max 14 Pro Max is black one, কারণ সে জানে আমি ফেভারিট। আমার 13 Pro Maxটাও ওটা ব্ল্যাক না, যদিও আমি বলেছিলাম যে অন্য একটা কালার নাও, ওইটা একটা অন্য কালার ছিল। 12 Pro Maxটা ব্ল্যাক ছিল, তো হয়তো এটা ব্ল্যাক, অবশ্যই ব্ল্যাক হবে, যদিও আমি এখানে হ্যাঁ ইয়েস ব্ল্যাক, ইটস ব্ল্যাক, তো আমি এটা ওপেন করছি আপনাদের জন্য, দেখানোর জন্য, আসলে আপনাদের সাথে শেয়ার করছি, ভালোবাসাটা শেয়ার করছি। এটা হয়তো ফোন, অনেকে একটা ফুল দিয়েও ভালোবাসাটা প্রকাশ করতে পারে, শুধু ফোন দিয়ে ভালোবাসা প্রকাশ করতে হবে এর কোনো মানে নেই। ভালোবাসা যদি থাকে সেটা অন্য কিছু দিয়ে প্রকাশ করা যায়। তো আমি আপনাদের জন্য এটা ওপেন করছি, আপনাদের দেখাবো। এটা একদমই ব্র্যান্ড নিউ যেটা আসছে 14 Pro Max, অনেকগুলো আসছে, তার মধ্যে এটাই হচ্ছে সবচাইতে বড়, এটা মানে কি বলবো বিগ ওয়ান, এবং এটার ওদের যেটা আর কি বেস্ট যে ফোনটা ফিচারের মধ্যে সবচেয়ে এটা আসছে। আমি অতটা এটা নিয়ে ঘাটাঘাটি করি না, ফোন নিয়ে আমরা ঘাটাঘাটি প্রয়োজন হয় না, করিও না। তো আপনাদের দেখাই একটু সময় না করি। ওপেন, তো পার্ট ওপেন করতে হবে এটা। Yes, it's black. সুন্দর না? তার ভালোবাসার মতো সুন্দর, রাইট? এটা আমি লাইক করি, এবং সে জানে যে এটা আমি খুব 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 লাইক করি, এটা ঘ্রাণটাও আমি খুব লাইক করি।
প্রতিটা ফোনের একটা ঘ্রাণ আছে, অন্যরকম একটা ঘ্রাণ। সো আমি ওপেন করলাম আপনার জন্য ফোন। আমি এটা কোনো ফোনের আনবক্সিং ওইভাবে করছি না, মানে অনেকে আছে না যে ফোনে আনবক্সিং করে, আসলে ওটা না। আমি জাস্ট আপনার সাথে শেয়ার করছি আমার ভালো লাগাটা, আমি ভালো লাগে শেয়ার করে রাখছি। কারণ কখন চলে যায় এই পৃথিবীটা খুবই মানে খুবই ছোট, তার চেয়েও জীবনটা আরও ছোট। তো কখন চলে যায় তার তো একমাত্র আল্লাহ জানেন, কখন চলে যায় আল্লাহ, কখন নিয়ে যায়। তো শেয়ার করে রাখছি, ইউটিউব সেটা ধরে রাখবে আশা করছি। আমি যেদিন থাকবো না সেদিনও এটা থাকবে। তো এটা হচ্ছে সেই আইফোন 14 Pro Max। আমি ওপেন করলাম, আশা করি ওপেন হয়েছে। ইয়েস, ইটস ওপেন। তো আমাকে সেট আপ করতে হবে, সেট আপ করে নেব। এটার সাথে শুধুমাত্র একটা চার্জার দিয়ে দিয়েছে, কেবল একটা সিম এরিয়া দিয়েছে, সিম ওপেন করার জন্য। আরেকটা যে বিষয়টা সেটা হচ্ছে যে অনেকেই জানতে চেয়েছেন, মানে আমার একটা ভাই আছে, আমার কাজিন, সে বলেছে এটা ই সিম কিনা। আমি এখন পর্যন্ত জানি না, এটা আমি এখন নিয়ে এত নাড়াঘাটা করিনি, তবে সে অপশনটা নেই। সিমটা যে ওপেন করব, এটা যে প্রেস করতে হবে এটার অপশনটা নেই এখানে, দেখতে পাচ্ছি না। এটা যে একটা অপশন থাকে প্রেস করলে ওপেন হয়, এটা নেই এখানে, এটা আমি দেখতে পাচ্ছি না। সো ওভারঅল সব কিছু 13 Pro Max এর মতোই। দেখা যাক, আমি এটা ওপেন করবো। এটা মেবি ই সিম হবে, জানি না কেমন ওপেন করতে হবে, আমি দেখে নিব এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেসেজটা হচ্ছে এটাই, আপনাদেরকে একটা বার্তা দিচ্ছি। বার্তাটা হচ্ছে যে ভালোবাসাটা অবশ্যই দেওয়া নেওয়ার মধ্যে ভালোবাসা না, কখনোই না। কিন্তু এখানে আর একটা কারণ আছে, কিন্তু থাকে। আপনার ভালোবাসার মানুষ আপনার থেকে বেশি কিছু চায় না। আপনি যদি একটা ফুলও তাকে দেন, অবশ্যই হতে পারে সেটা ভালোবাসে, সে ওটাই পছন্দ করবে। যদি সে আপনাকে ভালোবাসে এবং আপনি যদি তাকে ভালোবাসেন, নিঃস্বার্থ ভালোবাসা যদি হয়, তো ভালোবাসা সবার মধ্যে ছড়িয়ে যাক এবং সবাই ভালো থাকবেন। চাই যে আপনার যে যেখানে আছেন, যেখানে থাকেন, আপনার অল্প টাকা আছে, আপনার বাড়িটা দেখতে ভালো না, আপনার গাড়িটা ভালো না, বা গাড়ি নেই, তো কী আছে? আপনার মোটরসাইকেল আছে, কারো প্রাইভেট কার আছে, তো সো হোয়াট? আপনি ওটা নিয়ে ভালো থাকেন, আপনি অনেক ভালো থাকেন এবং আপনি অনেক ভালো আছেন। যার প্রাইভেট কার আছে তার চেয়ে আপনি ভালো আছেন। ইয়েস, অফকোর্স ইউ আর। আপনি ভালো আছেন তার থেকে। তো নিজে ভালো থাকার চেষ্টা করেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করেন, নিজেকে সময় দেন, ফ্যামিলিকে সময় দেবেন, অবশ্যই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, ভালোবাসার মানুষদেরকে শেয়ার করবেন, হয়তো এটা থেকে অনুপ্রাণিত হতেও পারে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমরা বাংলাদেশের মানুষ। যদিও আমি আমেরিকাতে আছি, এখান থেকে আসলে কতটা করা যায় না, বাঙালি এখানে কম। সো আপনারা যারা বাংলাদেশ থেকে দেখবেন, যারা ইন্ডিয়া থেকে দেখবেন, যারা কলকাতা থেকে দেখবেন, অনেক অডিয়েন্স আছে কলকাতার, তাদেরকে বলবো বাংলা ভাষাভাষী শেয়ার করে দেবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।